আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম ব্যাক টু জান্নাতস কিচেন। আজকে আমি আপনাদের মুরগির মাংস কষা করে দেখাবো। তার জন্য কথা না বাড়িয়ে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি এখানে জিরা, রসুন, আদা বাটা নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর আমি এখানে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এবং তারপর পাঁচফোড়ন হিসেবে দারচিনি, এলাচ, তেজপাতা ও শুকনো মরিচ দিয়ে দিয়েছি এবং পরবর্তীতে যে আগে থেকে তৈরিকৃত মশলাটি ছিল সেটা দিয়ে দিচ্ছি এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন এভাবে তেল ছেড়ে দিবে তখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি এবং ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এবং প্রয়োজন মতো ঝোলটা টানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝোলটা টানিয়ে নেবেন। আমি এখানে মাখা মাখা করে নিয়েছি। এ পর্যায়ে আমার রেসিপিটি অলমোস্ট হয়ে গেছে। আরও সামান্য ঝোল টানিয়ে নেওয়ার পর আমি এখানে একটি সার্ভিং বোলে ঢেলে নিয়েছি। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আজকের মতো এইটুকুই। ধন্যবাদ সবাইকে।